এই ঠান্ডাতে ছোট্ট ছোট্ট পুচকেদের নিয়ে মায়েদের আরও একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেটা হচ্ছে বাচ্চাদের সহজেই ঠান্ডা তো লেগেই যাচ্ছে, তার সাথে সাথে কাশি হচ্ছে। তো আজকের আমার এই ভিডিওতে কিছু টিপস বলবো, যেগুলো ফলো করলে বাচ্চা কাশির হাত থেকে সহজেই মুক্তি পাবে এবং তার সাথে সাথে তার ঠান্ডা লাগাও কিন্তু দূর হবে। প্রথম যেটি বলবো সেটা একটি সিক্রেট রেসিপি। এটি হচ্ছে বাচ্চাকে সরিষার তেলে জোয়ান বা আজবায়ন, যেটা দোকানে কিনতে পাওয়া যায় কাঁচা আজবায়ন, সেটা বিয়েবাড়ি যেটা মুখশুদ্ধির জন্য দেয় সেটা নয়, কাঁচা আজবায়ন এবং তার সাথে কয়েক কুচি রসুন দিয়ে ভালো করে সরষের তেলটাকে ফুটিয়ে নিন। ফোটানোর পর সেটাকে ছেঁকে সংগ্রহ করুন। একটু হালকা কুসুম কুসুম গরম অবস্থায় এই তেলটি বাচ্চাকে মালিশ করুন। তার সাথে সাথে এটিকে আপনি সংগ্রহ করে রাখতে পারেন। এবার পুনরায় যখন এটি ব্যবহার করবেন তখন সূর্যের আলোতে বা গরম জলের ওপরে বাটিতে যেটুকু তেল আপনার লাগবে সেই তেলটুকু নিয়ে তেলটা কুসুম গরম করে বাচ্চাকে মালিশ দিন। বাচ্চাকে যদি এই তেলের ম্যাসাজ দেন তাহলে খুব সহজেই জমে থাকা কফ দূর হবে, তার সাথে সাথে তার কাশি থেকে সে মুক্তি পাবে। এবার কিভাবে মালিশ করবেন এবং কোথায় করবেন? একদমই আলতো হাতে তার পিঠে, হাতের তালুতে এবং পায়ের তালুতে ম্যাসাজ করে দেবেন। তাহলে দেখবেন তার যে ঠান্ডা লাগার সমস্যা আছে তার সাথে সাথে তার যে পুরনো কাশি এবং বুকে জমে থাকে যে কফ, সেটি খুব সহজেই দূর হবে। চলে আসি দ্বিতীয় টিপসে, সেটি হলো সূর্যের আলোতে বেশ খানিকক্ষণ আপনার সন্তানকে রেখে দিন। মাথায় রাখবেন যে এই ঠান্ডার দিনে যেটুকু রোদ পাওয়া যায় সেটুকুই জন্য আমার বাচ্চার জন্য কিন্তু খুবই উপকারী। তাই প্রতিদিন বাচ্চাকে সূর্যের আলোতে রাখার চেষ্টা করুন। তবে হ্যাঁ, ঠান্ডার মধ্যে নয়, যখন রোদটা একটু কড়া হবে, অর্থাৎ 11টা থেকে 1টার মধ্যে প্রতিদিন প্রায় 40 মিনিট বাচ্চাকে সূর্যের আলোতে সর্ষের তেল মাখিয়ে বা এমনি যে তেল আপনি ব্যবহার করেন বা তেল না মাখিয়েও ফ্রিভাবে তাকে খেলতে দিন। এতে তার মুড ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, চনমনে হবে। তার সঙ্গে সঙ্গে আপনারা তো জানেনই ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করতে ভিটামিন ডি কতটা উপকারী, আর এর উৎস হচ্ছে প্রধান উৎস হচ্ছে সূর্যের আলো। তো এই সূর্যের আলোটা সে যদি গায়ে লাগাতে পারে তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, সাথে সাথে তার ঠান্ডা লাগার কোনো চান্সই থাকবে না এবং যদিও ঠান্ডা লেগে থাকে তাও কিন্তু সহজেই দূর হবে। শরীর হবে সুগঠিত, ঠান্ডা লাগবে না এবং সহজেই ঠান্ডা কাশিতে সে দুর্বল হয়ে পড়বে না যদি পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো তার গায়ে লাগাতে পারে। চলে আসি তৃতীয় ধাপে, সেটি হলো দুধ হলুদ। আমরা কম বেশি সকলেই বাচ্চাকে গরুর দুধ খাওয়াই, আর আমরা হলুদের গুণাগুণ সকলেই জানি। এটা অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে, তার সাথে সাথে হলুদে রয়েছে ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট, যার ফলে কি হবে, আপনার বাচ্চার ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করবে এই হলুদ। তাই বাচ্চাকে যেটুকু পরিমাণ দুধ খাওয়াবেন তার মধ্যে ঘরে পেশানো পিওর যে হলুদ, সেই হলুদ গুঁড়ো খুব সামান্য পরিমাণ দিয়ে প্রতিদিন তাকে একটু একটু করে দুধ হলুদ খাওয়াতে বা হলুদ দুধ খাওয়াতে অভ্যস্ত করুন। তাহলে দেখবেন আপনার বাচ্চার ঠান্ডা কাশি তো দূর হবেই, তার সাথে সহজেই সে কিন্তু ঠান্ডা কাশিতে দুর্বল হয়ে পড়বে না এবং তার ঠান্ডা লাগবে না। চতুর্থ পর্যায়ে বলবো মধুর কথা। শীতে বাচ্চার জন্য বা বাচ্চার স্বাস্থ্যের জন্য মধুর জুড়ি মেলা ভার। এই মধু যদি প্রতিদিন আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন, তার গুণাগুণ নিয়ে তো আমি অলরেডি একটা ভিডিও দিয়েই দিয়েছি, আর আজকে বলবো যে মধু যদি প্রতিদিন দেন তাহলে আপনার বাচ্চার স্বাস্থ্য সুরক্ষায় এক উপকারী ভূমিকা গ্রহণ করবে কিন্তু এই মধু। ফুসফুসে কাশি, বাচ্চা প্রায় ঠান্ডা লাগছে, এই যে সমস্যাগুলো, এইগুলো মধুতে থাকা যেসব উপাদান, সেই উপাদানের জন্য এর থেকে আপনার বাচ্চা খুব সহজেই মুক্তি পাবে। চলে আসি পরের কথায়, সেটি হলো গাজর। গাজর বা গাজর জাতীয় যে সবজিগুলো এই শীতে বাজারে খুব সহজলভ্য, খুব কম দাম, তার সাথে সাথে বাজারে প্রচুর অ্যাভেলেবেল। তাই শীতে বাচ্চার ইমিউনিটি পাওয়ার বাড়াতে, ত্বক সুন্দর রাখতে এবং তার ভেতরের যে স্বাস্থ্য অর্থাৎ ইন্টারনাল ইমিউনিটি পাওয়ার সেইটাকে বাড়াতে আপনি প্রায় প্রতিদিন একটু করে বাচ্চার খাদ্য তালিকায় গাজর রাখুন। সেটা খিচুড়ির মাধ্যমেই হোক বা বাচ্চা যদি একটু বড় হয় স্যালাডের মতো করে তাকে কেটে তার হাতে এক টুকরো করে গাজর প্রতিদিন ধরিয়ে দিন। এর সঙ্গে সঙ্গে আগেই বললাম দুধ খাওয়াতে, তাই সুষম আহার দুধ কিন্তু তার খাদ্য তালিকায় অবশ্যই রাখবেন। পরের যে কথাটি বলবো এটি অত্যন্ত উপকারী, আমরা বেশিরভাগ মানুষই জানি না, কিন্তু খুব সহজলভ্য, ছোট থেকে বড় সকলের উপকারে আসে। সেটি হলো কুসুম গরম জল। এই ঠান্ডাতে আপনি নিজেও খেতে পারেন, তার সাথে সাথে বাচ্চাকে প্রতিদিন একটু করে ঈষদুষ্ণ গরম জল খাওয়ান। এই গরম জলে
হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, তার সাথে সাথে তার ইমিউনিটি পাওয়ারের কাজ করলো। এবং তার যদি ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে তাহলে সেই ঠান্ডা লাগার সম্ভাবনা তো দূর হবেই, ঠান্ডা লাগার চান্সও থাকবে না। এবং যদিও তার কাশি হয়ে যায়, এই গরম জল গলা দিয়ে খাওয়ার সময় তার কাশিতে কিন্তু উপশম পাবে এবং কাশি সহজেই দূর হয়ে যাবে। তাহলে আজকে এই ছিল আমার 5-6টি টিপস, যেটি বাচ্চার ঠান্ডা এবং কাশিতে খুবই উপকারী কাজ করে। আপনি ফলো করে দেখুন এবং অন্য সকলকে জানাতে ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন। ভালো থাকবেন, পুচকেরাকেও ভালো রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।